এক রোদ ঝলমলে সকালে ফুলে ফুলে ভরে আছে বাগানটা। সব দিকে শান্তি আর রঙের খেলা। প্রজাপতি ফুলে ফুলে উড়ে খেলছে আনন্দে। তার পাখায় ঝিলমিল রোদ নাচছে হাওয়ায়। ঘাসের ভেতর থেকে এসে বসে পড়ল এক ফড়িং। চেহারায় গর্ব আর চোখে ঝিলিক। ফড়িং বলে, এই ফুলে আমি বসবো। প্রজাপতি রেগে বলে, ফুল তো কারো একার নয়, ফুল তো সবার। তাদের ছোট্ট ঝগড়ায় বাগানে বইল দুষ্টু হাওয়া। ফুলের পাপড়ি উড়ে গেল, হাসি হারালো প্রকৃতি। তাদের ঝগড়ায় ফুলের পাপড়ি ঝরে পড়ছে একের পর এক। মৌমাছিরা ভয় পেয়ে দূরে পালিয়ে যাচ্ছে। দুজনেই মুখ ফিরিয়ে উড়ে গেল আলাদা পথে। মনে মনে ভাবল, আর কখনো কথা বলবে না। দূর থেকে মেঘের ছায়া বাগানের উপর নেমে এলো। অন্যের প্রতি রাগ করলে মনটাও ঠিক এমন অন্ধকার হয়ে যায়। ফড়িং ভাবে, ওকে একটা শিক্ষা দিতে হবে। ফড়িংয়ের মাথায় আসে দুষ্টু এক বুদ্ধি। সে ফুলের পাপড়িতে জল ছিটিয়ে রাখে চুপি চুপি। প্রজাপতির পাখা ভিজলেই ও উঠতে পারবে না, ভাবে সে। প্রজাপতি এসে ফুলে বসতেই হঠাৎ পিছলে গেল। ওরে, আমার পাখা ভিজে গেল বলে চমকে ওঠে। ফড়িং দূর থেকে হেসে ওঠে দুষ্টামি ভরা হাসিতে। দেখলে, গান গাওয়ার ফল কি হয় বলে উড়তে থাকে সে। প্রজাপতি রেগে আগুন হয়ে উঠল। সে ভাবল, এবার আমি ওকে মজা দেখাবো। সে পাখা ঝাপটিয়ে ফড়িংয়ের উড়ার দিক ঘুরিয়ে দিল। দেখি এবার কেমন ওড়ো বলে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ফড়িং ভারসাম্য হারিয়ে সোজা পানির পুকুরে পড়ে গেল। সে চিৎকার করে বলে, বাঁচাও, কেউ আছো? দূর থেকে দেখে প্রজাপতি হাসতে হাসতে বলে, তুমি তো ওড়ার ওস্তাদ, এবার ভেসে দেখো। কিন্তু ফড়িং ধীরে ধীরে ডুবতে শুরু করলো পানির তলায়। মজাটা এবার সত্যি বিপদে পরিণত হলো। প্রজাপতির মনে ভয় ধরে গেল, আমি কি বেশি করে খেললাম? যে প্রতিশোধ নিতে চেয়েছিল সে এখন সত্যি চিন্তায় পড়ে গেল। সে দ্রুত ফুলের ডাল ভেঙে এগিয়ে দিল সাহায্যের হাত। আরে ধরো, আমি আছি বলে টেনে তোলে ফড়িংকে। ফড়িং কাঁপতে কাঁপতে বলে, তুমি না থাকলে আমি তো ডুবে যেতাম। তার চোখে ভয় আর কৃতজ্ঞতার মিশ্র ঝিলিক। আকাশে কালো মেঘ জমে, বাতাস গর্জে ওঠে। বৃষ্টি শুরু হয়ে গেল। গাছ দুলছে, ফুল উড়ছে, পাতা ছিঁড়ে যাচ্ছে। ঝড়ের শব্দে পুরো বাগানটা কাঁপতে থাকে। প্রজাপতি বলে, চলো কোনো গাছের নিচে আশ্রয় নিই। কিন্তু ফড়িং ভাবে, আমি ভয় পাই না। হঠাৎ ঝোড়ো বাতাসে ফড়িং অনেক দূরে উড়ে গেল। প্রজাপতি ভয় পায়, ও তো একা ঝড়ের মধ্যে। ফড়িং এক মাকড়সার জালে আটকে গেল অসহায় ভাবে। ছটফট করেও সে কোনোভাবেই বের হতে পারছে না। এই দৃশ্য দেখে প্রজাপতির মন কেঁপে ওঠে। যে একসময় তাকে ফাঁদে ফেলেছিল, আজ সেই নিজের ফাঁদে আটকা। সে সাহস করে ঝড়ের মধ্যে উড়ে গেল নির্ভয়ে। বাতাসের বিপরীতে পাখা মেলে এগিয়ে চলল সে। জালের কাছে গিয়ে সে পাখা দিয়ে জাল ছিঁড়তে শুরু করল। আমি তোমাকে ছাড়াবো বলে প্রাণপণ চেষ্টা চালায়। অবশেষে ফড়িং মুক্ত হলো, কিন্তু প্রজাপতির পাখা ছিঁড়ে গেল। বাঁচাতে গিয়েই সে নিজেই আঘাত পেল। দুজনেই ক্লান্ত হয়ে মাটিতে বসে রইল, আর ঝড় ধীরে ধীরে থেমে গেল। বৃষ্টির পর তারা বুঝল, রাগ নয়, ভালোবাসাই আসল শক্তি। সূর্যের আলো আবার বাগানে ফিরে এসেছে। বৃষ্টির ফোঁটা ঝলমল করছে ফুলের গায়ে। ফড়িং ধীরে নিচু গলায় বলল, আমি ভুল করেছিলাম, তুমি অনেক ভালো। প্রজাপতি হেসে নরম কণ্ঠে বলল, ভুল সবাই করে, কিন্তু ক্ষমা করাই আসল সাহস। তারা একসাথে ফুলের গায়ে বসে রোদে গা ভেজায়। এখন আর প্রতিযোগিতা নয়, শুধু হাসি। মৌমাছিরা আবার ফিরে আসে। পাখিরা গান গাইতে শুরু করে। বাগানটাও যেন খুশিতে ভরে ওঠে নতুনভাবে। ফড়িং হাসি মুখে বলে, তুমি গান গাও, আমি উড়ি, একসাথে আমরা সুন্দর। ফড়িং আর প্রজাপতি একসাথে উড়ে ফুলের ওপর বসে হাসছে। যে ঝগড়ায় শুরু হয়েছিল গল্প, তা শেষ হলো বন্ধুত্বে। টাইনি টিউব ওয়ার্ল্ড, যেখানে প্রতিটি গল্প শেখায় ভালোবাসা আর বন্ধুত্ব। আবার দেখা হবে
নতুন এক সুন্দর গল্পে।